205 লিটার একটা ডিপ ফ্রিজ। এটা এই কালারটা নতুন আসছে, ইয়েলো কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, খুব ইউনিক লুকের অ্যাকচুয়ালি কালারটা। তো এটার মধ্যে প্রায় অলমোস্ট 3 থেকে 4 মনের মতো, 4 মন মাংস ইজিলি অনায়াসে আপনারা এটার মধ্যে রাখতে পারবেন। যাদের একটু বেশি খাবার স্টোর করার প্রয়োজন 300 লিটারের মধ্যে। তো এটা হচ্ছে আপনার ডাবল ডোর, দুইটা পার্ট দিয়ে করে দিয়েছে। তো এটাও মোটামুটি বেশ বড়, বিল্ট ইন ভিতরে স্টেবিলাইজার দেয়া আছে, দেখতে পাচ্ছেন ভিতরে ভালো স্পেস। তো যাদের বেশি স্টোর করার প্রয়োজন 5 থেকে 6 মন মাংস, তারা কিন্তু খুব ইজিলি এটার মধ্যে রাখতে পারবেন। বিদ্যুৎ চলে গেলেও কিন্তু 120 ঘন্টা পর্যন্ত খাবার আপনি খুব অনায়াসে রাখতে পারবেন। 120 ঘন্টা কিন্তু আপনার খাবারের ব্যাকআপটা দিবে। এটার মধ্যে কিন্তু বিল্ট ইন স্টেবিলাইজার দেয়া আছে, সেটা হচ্ছে 255 লিটার। Rasel from the Arman, so welcome to another brand new video. So guys, আমরা আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়েতে মাদারীনগর মাদ্রাসার ঠিক অপোজিটে, চিটাগং সার্ভিস পয়েন্টের ঠিক পাশে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ এই শোরুমটার লোকেশন। তো আমি আপনাদেরকে ওয়ালটনের 146 লিটার থেকে শুরু করে ওয়ালটনের যে মডেলের ডিপ ফ্রিজগুলো বর্তমান বাজারে অ্যাভেলেবেল আছে সবগুলো মডেল এবং তার দাম প্রাইস এবং কিছু টেকনিক্যাল ফিচারগুলো সম্পর্কে আইডিয়া দিয়ে ট্রাই করব। তো প্রথমে আমরা যে ফ্রিজটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের 146 লিটার একটা ডিপ ফ্রিজ। তো যাদের ফ্যামিলি একটু ছোট বা যারা চাচ্ছেন যে 2 থেকে 3 মনের মতো মাংস স্টোর করবেন, তো তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা খুবই হেল্পফুল হবে। এটার মডেলটা হচ্ছে WFCF1D5 যেটি EL মডেলের একটা ডিপ ফ্রিজ 150 লিটারের। এটার মধ্যে 134A গ্যাস ইউজ করা হয়েছে এবং 100% কভার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ফ্রিজের কালারটা, এটা কিন্তু আপনার গ্লাস ডোর সুবিধা হচ্ছে এটার মধ্যে সহজে মরিচে পড়বে না, দাগ পড়বে না এবং কালারটা সহজে নষ্ট হবে না। তো আমরা দেখতে পাচ্ছি যে ভিতরের লোকেশনটা খুব বেশ বড়, মোটামুটি 2 থেকে 3 মনের মতো মাংস ইজিলি এটার মধ্যে রাখতে পারবেন। এটার প্রাইসটাও খুব কম, এটার প্রাইস হচ্ছে আপনার 21,890 টাকা হচ্ছে এটার প্রাইস। এটাতেও আপনার একটা লক করার জন্য লক সিস্টেমের চাবি দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো ওয়েতে লক করে রাখতে পারেন। আর এটার মধ্যে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। তো নেক্সট আমরা যে ফ্রিজটা দেখবো এটার থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে ওয়ালটনের WCF25 205 লিটার একটা ডিপ ফ্রিজ। ভিসিএম ডোরের ফ্রিজ আছে, গ্লাস ডোর আছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওয়ালটনের গ্লাস ডোরের ফ্রিজ। এটা এই কালারটা নতুন আসছে, ইয়েলো কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, খুব ইউনিক লুকের অ্যাকচুয়ালি কালারটা। তো এটার মধ্যে গ্যাস ইউজ করা হয়েছে হচ্ছে 600A গ্যাস ব্যবহার করা হয়েছে এই ফ্রিজটার মধ্যে। আর এটার মধ্যে আরেকটা বেনিফিট হচ্ছে এটার মধ্যে বিল্ট ইন স্টেবিলাইজার দেওয়া আছে, এটা করে আপনাদের কিন্তু স্টেবিলাইজার ইউজ করা লাগবে না। আর এটার কন্ডেন্সারটাও 100% কপার কন্ডেন্সার। তো ফ্রিজের দেখতেই পাচ্ছেন ফ্রিজের কালারটা খুবই এক্সক্লুসিভ এবং ইউনিক। তো আমরা একটু ভিতরের অংশটা দেখি, ভিতরের অংশটা বেশ বড়। যাদের 150 লিটার থেকে আর একটু বেশি পরিমাণ স্টোর করা প্রয়োজন মাংস, তারা কিন্তু দেখতে পারেন। আর ফ্রিজটার মধ্যে এখানে কিন্তু ডোরের মধ্যে একটা লাইট দেওয়া আছে, যার কারণে ফ্রিজটা যখন আপনি ওপেন করবেন ফ্রিজটার ভিতরে খাবারগুলো কিন্তু খুব অনায়াসে আপনারা দেখতে পারবেন। তো এটার মধ্যে প্রায় অলমোস্ট 3 থেকে 4 মনের মতো, 4 মন মাংস ইজিলি অনায়াসে আপনারা এটার মধ্যে রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভিতরের স্পেসটা বেশ বড়, অনেক বড়। যাদের ফ্যামিলি একটু বড় তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন, বা সবসময় যাদের এই মাংস বেশি পরিমাণ স্টোর করার প্রয়োজন তাদের জন্য কিন্তু ফ্রিজটা খুবই হেল্পফুল হবে। 25,900 টাকা হলে কিন্তু আপনারা এই শোরুম থেকে এই ফ্রিজটা কালেক্ট করতে পারবেন। তো এটা হচ্ছে একটা গ্লাস ডোর ফ্রিজের সুবিধাগুলো হচ্ছে মরিচে পড়বে না, জং ধরবে না, দাগ পড়বে না আর কি। তো এটার মধ্যে যথারীতি লক করার জন্য তালা রয়েছে, আপনারা তালার সাহায্যে কিন্তু এই ফ্রিজটাকে আপনারা লক করে রাখতে পারবেন। তো এটার মধ্যে আর একটু প্রাইস কমের মধ্যে একটা ফ্রিজ আছে, সেটা হচ্ছে আপনার ভিসিএম ডোর। এটা এই যে ডোরটা, দুইটা ফ্রিজ লুক লাইক সিমিলার, বাট এই ডোরটা জাস্ট খালি মেটাল ডোরের, যার কারণে ফ্রিজটার প্রাইস একটু কম। সেম একই ফিচার, একই সব কিছু, 600A গ্যাস, তারপরে 100% কপার কন্ডেন্সার, তারপরে লিটারে 205 লিটার, আর এটার মধ্যে বিল্ট ইন স্টেবিলাইজার দেওয়া আছে। তো এটার মধ্যে যে বেনিফিটটা সেটা হচ্ছে এটার মধ্যে ভিতরে স্লাইডিং গ্লাস দেওয়া আছে, যার কারণে আপনারা কিন্তু এই ডোরটা খোলার পরও কিন্তু গ্লাসের সাহায্যে ফ্রিজটাকে আপনারা বাতাসটাকে প্রতিরোধ করতে পারবেন। যথারীতি এটার মধ্যে কিন্তু এই জায়গায় কিন্তু আপনার লাইট দেওয়া আছে, যার কারণে আপনার ফ্রিজটাকে কিন্তু সহজে সব খাবারগুলো খুব ইজিলি আপনারা দেখতে পারবেন। তো দেন এটা থেকে আরেক সাইজ একটু বড়, যাদের একটু বেশি খাবার স্টোর করার প্রয়োজন 300 লিটারের মধ্যে। তো এটা হচ্ছে আপনার ডাবল ডোর, দুইটা পার্ট দিয়ে করে দিয়েছে। তো এটাও মোটামুটি বেশ বড়, এটার পার্ট দুইটা। তো এটার মধ্যে আপনার 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে, ভিতরে হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা হয়েছে, মানে হচ্ছে আপনার ভিতরে বিল্ট ইন স্টেবিলাইজার, আলাদা আপনার স্টেবিলাইজার ইউজ করার কোনো প্রয়োজন নেই, বিল্ট ইন ভিতরে স্টেবিলাইজার দেওয়া আছে। তো এটার মধ্যে যে গ্যাসটা এটা হচ্ছে 600A গ্যাস ইউজ করা হয়েছে, আর লিটারে হচ্ছে 300 লিটার। আর এটার মডেলটা হচ্ছে WCG3J0। দেখতে পাচ্ছেন ভিতরে ভালো স্পেস। তো যাদের বেশি স্টোর করার প্রয়োজন 5 থেকে 6 মন মাংস, তারা কিন্তু খুব ইজিলি এটার মধ্যে রাখতে পারবেন। এই পার্টটা কিন্তু আপনার রিমুভাল, এই পার্টটাও যদি চান যে বেশি পরিমাণ মাংস স্টোর করবেন সেক্ষেত্রে কিন্তু এটা আপনি খুলে একদম একসাথে কিন্তু আপনার মাংস রাখতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে আপনার 31,800 টাকা। তো
31,800 টাকা হলে কিন্তু এত বড় সাইজের গ্লাস ডোর ফ্রিজটা আপনারা কালার করতে পারতেছেন। কালারটা কিন্তু খুব ইউনিক এবং এক্সক্লুসিভ একটা কালার। তো যাদের এটার থেকে একটু কম প্রয়োজন, মানে স্পেস 255 লিটারের মধ্যে, তো এটার থেকে একটা এক্সেস ছোট 255 লিটার, তো একবারে একটা পার্টিশন করে দিছে। আর এটার মধ্যে প্লাস্টিক জুড়ি ইউজ করা হয়েছে, ফুড গ্রেড প্লাস্টিক। হ্যাঁ, আপনার খাবারের মতো গন্ধ আসবে না। আর ভিতরে যে আপনার যে এটার মধ্যে কিন্তু ওয়ালটন রিকমেন্ড করতেছে 120 ঘন্টা পর্যন্ত আপনি কিন্তু খাবার রাখতে পারবেন। বিদ্যুৎ চলে গেলেও কিন্তু 120 ঘন্টা পর্যন্ত খাবার আপনি খুব অনায়াসে রাখতে পারবেন। এতে করে কিন্তু আপনার খাবারের মান নষ্ট হবে না। 120 ঘন্টা কিন্তু আপনার খাবারের ব্যাকআপটা দিবে। তো আর এদিকে হচ্ছে আপনার ডোরটার সাথে একটা লাইট দিয়ে দিয়েছে, যার কারণে কিন্তু আপনি খাবারটা যদি ডোরটা ওঠান, সেক্ষেত্রে সব ধরনের খাবারগুলো কিন্তু খুব ইজিলি দেখতে পারবেন। তো আর গ্যাস কিট গুলো খুবই উন্নত মানের। এই গ্যাস কিট গুলা আগের থেকে কিন্তু অনেক অনেক ডেভেলপ করছে ওয়ালটন। এটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট বলা হচ্ছে আর কি ওয়ালটন তরফ থেকে। আর ফ্রিজটা লক করার জন্য নর্মালি আপনারা পাচ্ছেন হচ্ছে তালা পাচ্ছেন। এটা তালার সাহায্যে কিন্তু আপনারা ফ্রিজটাকে সম্পূর্ণ প্রোটেকশন করতে পারবেন। এটার মধ্যেও কিন্তু বিল্ট ইন স্টেবিলাইজার দেওয়া আছে। এটা হচ্ছে 100% কপার কন্ডেন্সার একটা ফ্রিজ। এটা হচ্ছে 255 লিটার। তো এইটার প্রাইসটা হচ্ছে 28,900 টাকা। 28,900 টাকা হলে কিন্তু আপনারা এই শোরুম থেকে এই ফ্রিজটা কালেক্ট করতে পারবেন। যাদের আবার একটু বাজেট কম, যেমন 300 লিটার ফ্রিজ নেবেন, তাদের জন্য কিন্তু আবার দেখা গেছে BCM ডোরের ফ্রিজও আছে। ওটা হচ্ছে যেমন আপনার ডোরটা গ্লাসের, এটা হচ্ছে ডোরটা হচ্ছে আপনার মেটাল। তো প্রাইসটা একটু কম, এটার প্রাইস হচ্ছে 30,600 টাকা। সবকিছু একই থাকছে, আবার ডোরটা হচ্ছে সিঙ্গেল ডোর। যাদের আবার ডাবল ডোর পছন্দ না, তারা কিন্তু আবার সিঙ্গেল ডোরটা আবার দেখতে পারে। তো এটাও যথারীতি ওটাতে যা যা থাকছে এটা তো তাড়াতাড়ি থাকছে। আর কালারটা খুবই এক্সক্লুসিভ একটা কালার। আর অনেকে আবার চিন্তা করে যে আপনার এই ফ্রিজগুলোতে যদি মরিচা আসে, মরিচা কিন্তু আসবে না এটার জন্য, যার কারণে ওয়ালটনের যে সাইডের যে ফ্রেমটা, এটা কিন্তু আপনার প্লাস্টিক ফ্রেম করে দিয়েছে। আগে কিন্তু ফ্রিজগুলোতে দেখা যেত 2-4 বছর ইউজ করার পর সাইডটা জং ধরে যেত। এখন কিন্তু ফ্রিজে কোনো ধরনের জং ধরবে না। 30,500 টাকা হলে কিন্তু হ-আলম এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপনারা এই ফ্রিজটা কালেক্ট করতে পারবেন। তারপরে আবার 205 লিটারের মধ্যে আরেকটা আছে VCM ডোর, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এটার প্রাইসটাও একটু কম। তো এটার মধ্যে সবকিছু একই থাকছে, 100% কপার কন্ডেন্সার, হোয়াইট ভোল্টেজ ডিজাইন, 205 লিটার আর 600 A গ্যাস এটার মধ্যে ইউজ করা হয়েছে। তো এটারও ভিতরে একই অবস্থা, সবগুলারই লাইট দেওয়া আছে, লক করার জন্য তালা দেওয়া আছে। আর ভিতরের স্পেসটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর কালারটাও খুবই এক্সক্লুসিভ একটা কালার। তো এই সবগুলো ফ্রিজই কিন্তু এই শোরুমে অ্যাভেলেবেল আছে। যে ফ্রিজগুলো আপনাদের দেখানো হয়েছে, এই ফ্রিজগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং উন্নত মানের। এগুলোর যে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো পাচ্ছেন, এগুলো পাচ্ছেন হচ্ছে আপনার 12 বছর পাচ্ছেন হচ্ছে আপনার কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর পাচ্ছেন হচ্ছে কিন্তু সার্ভিস, 4 বছর পাচ্ছেন হচ্ছে আপনার অন্যান্য যে স্পেয়ার পার্টস সাপোর্ট, এবং 1 বছর পাচ্ছেন হচ্ছে স্পেশাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মানে 1 বছরের মধ্যে যদি কোনো ধরনের মেজর প্রবলেম হয়, কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার জাতীয় সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা নতুন ফ্রিজ পাচ্ছেন। আর যারা এই শোরুমে ভিজিট করে আসবেন, মোটামুটি এই শোরুম থেকে কিন্তু স্পেশালি একটা অনার করে দেওয়ার চেষ্টা করবে। আপনার ভিডিও দেখে যারা এই শোরুমে আসবেন বা ভিডিওটা রিকমেন্ড করবেন, তাদের কিন্তু স্পেশালি যে প্রাইসটা বলা আছে, এই প্রাইস থেকে কিন্তু স্পেশালি একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে এই শোরুমের অনার। আপনারা অবশ্যই এই শোরুমে ভিজিট করবেন এবং ফোন দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যেখানে খুশি সেখানে আপনি নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখা শুরু করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।